হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখবো আমরা এমএস ওয়ার্ড দিয়ে কিভাবে এরকম পুরানো ডকুমেন্টগুলো নতুন করে যায়, অর্থাৎ পুরানো ডকুমেন্টগুলো কিভাবে রিপেয়ার করে নতুন করা যায়। তো বন্ধুরা, চলুন কম্পিউটারের স্ক্রিনে। তো বন্ধুরা, এখানে দেখছেন উইন্ডোজ বারে আমি এখান থেকে এমএস ওয়ার্ডটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখান থেকে আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার পরে বন্ধুরা, এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ছবি বা ফটো অথবা আমাদের সেই ডকুমেন্টটি ওপেন করে নিতে হবে। তো ওপেন করার জন্য আমরা মেনু বার থেকে যাব ইনসার্টের পর মেনু বার থেকে আবার যাব পিকচারের পর দিস পিসি। আমার সেই কাঙ্ক্ষিত ফোল্ডার ফাইলগুলো পিসিতে সেট করা আছে, এই কারণে আমি দিস ডিভাইসে চলে যাব ক্লিক করে। আপনারা যদি অনলাইন থেকে কোনো পিকচার দিতে চান তাহলে অনলাইন থেকে সরাসরি দিতে পারবেন, সেই ক্ষেত্রে নেট কানেকশন লাগবে। বন্ধুরা, এখানে আমি দিস ডিভাইসে চলে গেলাম। দিস ডিভাইসে যাওয়ার পর এরপর ডেস্কটপ থেকে এই যে আমার সেই কাঙ্ক্ষিত ফোল্ডার বা ফাইল যেখানে আমি পুরানো ডকুমেন্টগুলো রেখেছিলাম। বন্ধুরা, এখান থেকে যে কোনো একটি আমি ওপেন করে নিচ্ছি। তো সিলেক্ট করে দিলাম। এরপর আমি ইনসার্টে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে ডকুমেন্টটি ওপেন হয়ে গেল। এরপর বন্ধুরা, এই ডকুমেন্টটি আমার যে ব্ল্যাঙ্ক পেজ, এই পেজের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে, অর্থাৎ মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, এখান থেকে যদি আমি এটা মিলাতে চাই তাহলে হচ্ছে না। এখানে আমি যদি উপরে টান দিই নিচে চলে যায়, অর্থাৎ নিচ দিকে বাড়ে। এই সাইড ঠিক অ্যাডজাস্ট হয়, কিন্তু এই সাইড থেকে আবার এটা টান দিলে উল্টা সাইডে, অর্থাৎ বাম সাইডে টান দিলে ডান পাশে বড় হয়ে যায়। তো বন্ধুরা, এরপর আমরা এই কাজটি এখান থেকে না করে চলে যাব এখানে ওয়ার্ক টেক্সট। তার আগে বন্ধুরা আরেকটি কথা বলে নেই, যে এই যে ফাঁকা জায়গাটি দেখছেন, এখানে যদি আপনি মাউস দিয়ে ক্লিক করেন তাহলে এই কাজটি আর করতে পারবেন না। এই ফাংশনটি চলে যাবে, তাহলে আর এই কাজটি করতে পারবেন না। পুনরায় আবার একটি ডকুমেন্ট ওপেন করে এরপরে আপনার কাজটি করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে মেনু বার থেকে আমরা চলে যাব ওয়ার্ক টেক্সট থেকে চলে যাব ইন ফন্ট অফ টেক্সট। এরপরে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি তীর চিহ্ন এসেছে। এখন আমরা এটাকে ধরে যেমনে খুশি সেইভাবেই আমরা এটাকে পেজের সাথে অ্যাডজাস্ট করতে পারবো। তো বন্ধুরা দেখেন, আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার কাঙ্ক্ষিত এই ডকুমেন্টটি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন দেখেন বন্ধুরা, কত সহজেই আমি আমার ডকুমেন্টটি অ্যাডজাস্ট করে নিতে পারলাম। তো বন্ধুরা, এরপরে যাবেন আপনারা এখান থেকে মেনু বার থেকে পিকচার স্টাইলস, এই বরাবর দেখেন এই যে ডান পাশে একটি তীর চিহ্ন বা অ্যারো আইকন, এই অ্যারো আইকন আছে। অ্যাল্ট টেক্সট এবং পিকচার বর্ডার, পিকচার ইফেক্ট, পিকচার লেআউট, এই দুইটি ঘরের মাঝামাঝি। তো বন্ধুরা, এখান থেকে আমরা এই অ্যারো আইকনে ক্লিক করে দিব। এরপর দেখছেন বন্ধুরা, ডান পাশে ফরম্যাট পিকচার ওপেন হয়ে গেছে, একটি মেনু বার ওপেন হয়েছে। এখান থেকে আমরা যাব ইমেজে যাওয়ার পর বন্ধুরা, এখান থেকে পিকচার কারেকশনে যাব। পিকচার কারেকশনে যাওয়ার প্রবেশ করার পরে এখানে দেখবেন আরেকটি মেনু বার ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা শার্প, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, তিনটি আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো সেট করে দিব। অথবা আপনি চাইলে এই যে মেনু বার দেখছেন সূর্যের মতো, এখান থেকে এই কারেকশন থেকেও আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন, এগুলো আপনি ট্রাই করে নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো দিয়ে করলে দেখেন এই যে হলুদ দাগ রয়ে যাচ্ছে, ডকুমেন্টটি সম্পূর্ণভাবে রিপেয়ার হচ্ছে না। আবার আরেক জায়গায় দেখা যাচ্ছে যে বেশি ঝলসে যাচ্ছে। তো বন্ধুরা, এই জন্য আমি
আবার চাইলে এখান থেকেও আপনারা করতে পারেন। তো বন্ধুরা এই জন্য আমি এই পদ্ধতিটি ব্যবহার করব না। তো আমি এখান থেকে আমার ডকুমেন্টের সাথে অ্যাডজাস্ট করে দিব, মিলিয়ে এখানে দিলাম 50 শার্প। এরপরে ব্রাইটনেস দিব 10, হচ্ছে না। এরপরে 20, তারপর দাগ রয়ে যাচ্ছে। এরপরে বন্ধুরা আরো 5 বাড়িয়ে দিব, তা হচ্ছে না। এরপরে দিলাম 30, তাও হচ্ছে না। তো এরকম ট্রাই করে আপনারা নিয়ে নেবেন। আমি 35 দিয়ে দিলাম, 35 দিয়ে দিয়েছি। এরপরে বন্ধুরা দেখেন এখানে কোনো হলুদছে কোনো দাগ নেই, সম্পূর্ণ পেজটি ব্রাইটনেস এর কারণে সাদা হয়ে গেছে। এরপরে বন্ধুরা এখান থেকে আছে কন্ট্রাস্ট থেকে আমরা কন্ট্রাস্টটাও মেজারমেন্ট করে নিব। সেজন্য দেখেন বন্ধুরা এখানে লেখাগুলো সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য আমরা এই কন্ট্রাস্টটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। কন্ট্রাস্ট দিচ্ছি 20 দিলেও হচ্ছে না। 25 না, 20 ঠিক আছে বন্ধুরা। তো 20 ঠিক আছে, 20টা আমি দিয়ে দিলাম এখান থেকে। আপনারা এরকম ভাবে মেজারমেন্ট করে নেবেন। এরপরে বন্ধুরা দেখছেন এখানে ডকুমেন্টটি রিপেয়ার হয়ে গেল। এরপর বন্ধুরা দেখছেন এই ডকুমেন্টের মাঝে কিছু এরকম দাগ আছে। তো এই দাগগুলো কিভাবে রিপেয়ার করবেন? তো বন্ধুরা এই দাগগুলো রিপেয়ার করার জন্য আমরা চলে যাব আবার ইনসার্ট থেকে যাব শার্প থেকে আমরা রেক্টেঙ্গুলারটি নিয়ে নিব। রেক্টেঙ্গুলারটি নেওয়ার পরে মাউসের কার্ড একটি প্লাসে পরিণত হয়েছে। তো এই দাগের উপরে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন বন্ধুরা এখানে ব্লু কালার দিয়ে ফিল হয়ে গেছে বক্সটি, অর্থাৎ রেক্টেঙ্গুলারটি। এরপরে বন্ধুরা এখান থেকে আমরা যাব শেপ ফিল থেকে আমরা হোয়াইট কালারটি সিলেক্ট করে দিব। এরপরে যাব শেপ আউটলাইন, এটাও আমরা হোয়াইট কালারে সিলেক্ট করে দিব। তো বন্ধুরা এরপরে আমাদের আর কোনো কাজ নেই। তো বন্ধুরা এটাকে এইভাবে আমরা ডকুমেন্টগুলো রিপেয়ার করে নিতে পারি। বন্ধুরা এরপরে ইন্টারফেস করবেন। এরপরে বন্ধুরা এটাকে চাইলে আপনারা কপি করে আরো কোনো দাগ থাকলে সেখানে নিয়ে পেস্ট করে দিয়ে আবার কপি করে আবার পেস্ট করে পুনরায় দাগগুলো রিপেয়ার করতে পারেন। তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে আমার ডকুমেন্টটি আমি রিপেয়ার করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।